ভারতের তেলেঙ্গানায় বন্যায় ৮ জনের মৃত্যু হয়েছে, নিখোঁজ রয়েছে ৪ জন। শুক্রবার পুলিশ এ তথ্য নিশ্চিত করেছে। ২২ জুলাই থেকে চলা ভারী বৃষ্টিতে তেলেঙ্গানার নিম্নাঞ্চল ডুবে গেছে ও সড়ক যোগাযোগ ব্যাহত হয়েছে। ভারী বৃষ্টির কারণে যমুনার পানি বাড়ায় প্লাবিত হয় ভারতের রাজধানী দিল্লি। এমনকি এখনও নদীটির পানি বিপদসীমার উপর দিয়ে বইছে বলে জানিয়েছে দেশটির সেন্ট্রাল ওয়াটার কমিশন। শুক্রবার সেখানে রাতভর বৃষ্টি হওয়ায় এই অবস্থা সৃষ্টি হয়েছে বলে জানায় সংস্থাটি। এছাড়া ভারী বৃষ্টিপাতের ফলে দিল্লির বিভিন্ন জায়গায় জলাবদ্ধতা দেখা দিয়েছে। এদিকে দিল্লি সহ উত্তরাখণ্ড ও হিমাচল প্রদেশে ২৯ জুলাই পর্যন্ত ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আবহাওয়া বিভাগ। এতে বন্যা পরিস্থিতির আরও অবনতি হওয়ার আশঙ্কা করা হচ্ছে।